এই দেখুন বন্ধুরা, চটের উপর সুন্দর করে সাজানো টাটকা গাঁদা, হলুদ আর কমলা রঙের ভরে গেছে পুরো বাজার। এই ফুলগুলো আজই মাঠ থেকে তোলা হয়েছে, তাই একেবারেই ফ্রেশ। বন্ধুরা, একটা কথা বলে রাখি, এই গাঁদা ফুলের ব্যাস কিন্তু বাজারে তৈরি হয় না। এই ব্যাসগুলো বাড়িতে তৈরি করা, পরিবারের সবাই মিলে খুব যত্ন করে ফুল গেঁথে ব্যাস বানানো হয়। তারপর সেই তৈরি করা ব্যাসগুলো নিয়ে আসা হয় এই বাজারে। এখান থেকে ক্রেতা কিনে নিয়ে যান বিয়ে, পুজো আর নানান রকম অনুষ্ঠানে। এই দেখুন, এখন ভ্যানে করে লোড করা হচ্ছে বাড়িতে তৈরি এই সুন্দর গাঁদা ফুলের ব্যাসগুলো। কিছুক্ষণের মধ্যে এগুলো পৌঁছে যাবে বিভিন্ন অনুষ্ঠানের জায়গায়। একটা ছোট্ট গাঁদা ফুলের ব্যাসের পেছনে কত পরিশ্রম আর কত সময় লুকিয়ে আছে, সেটার কাছে না এলে বোঝা যায় না। গ্রামের এই গাঁদা ফুলের বাজারে শুধু কেনা বেচা যায় না, এটা অনেক পরিশ্রমের জীবিকা। এমন দৃশ্য দেখলে সত্যি মন ভরে যায়। আপনাদের কেমন লাগলো এই গাঁদা ফুলের বাজার? ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা।